আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম ব্যাক টু সাথীস কিচেন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোলার ডাল দিয়ে খাসির ছাটকাটের দারুণ একটা রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। সো লেটস গো টু মাই কিচেন এন্ড গো। প্রথমে আমি একটা প্যানে এলাচ ও দারচিনি দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সফট হয়ে এলে আমি এখানে পেঁয়াজ, রসুন ও আদা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। যখন এর থেকে তেল ছেড়ে দেবে তখন ভাববেন এটা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি যে ছাটকাটগুলো আমি রেখেছিলাম সেটা। এটা আমি একটু বেশ টাইম নিয়ে কষিয়ে নিব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ। ততক্ষণে আমি এখানে ডাল নিয়ে নিচ্ছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমাদের সেই মশলাটা হয়ে এসেছে প্রায়। এর ভেতরে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এটাকে আরো 5 মিনিট পর্যন্ত এভাবে কষিয়ে নিয়ে আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। দেন এটা হয়ে এসেছে, আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। এটা প্রেসার কুকারে দেওয়ার পর খুব বেশি সময় প্রয়োজন হয় না রান্না হওয়াতে। রান্না হয়ে এলে আমি উপরে কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ব্যাস রেডি আজকে আমাদের রেসিপি। ছোলার ডাল দিয়ে বাসায় এভাবে খাসির ছাটকাট রান্না করে দেখতে পারেন, খেতে খুবই অসাধারণ হয়।
বাই দ্য ওয়ে, দিস ইজ সাথী অ্যান্ড ইউ আর ওয়াচিং সাথীস কিচেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। টেক কেয়ার। আল্লাহ হাফেজ।